ভোরের আলো ফুটতেই কাঠুরিয়া নন্দ আবার জঙ্গলের পথে বেরিয়ে পড়ে, কিন্তু আগের মতো আর গাছ কাটার উদ্দেশ্যে নয়। এবার সে খুঁজছে শুধু শুকনো ডাল। আজ যত শুকনো ডাল পাব ততই ভালো। সবুজ গাছে আর কোড়াল উঠবে না। প্রকৃতি মা, আজ থেকে আমি তোমার পাশে আছি। হঠাৎ ঝর্ণার ধারে নন্দ দেখতে পেল একটি ছোট্ট হরিণছানা ব্যথায় কাঁপছে। আমাকে বাঁচাও। ওরে বাবা, তোর পায়ে তো কাঁটা ঠুকে গেছে। ভয় পাস না, আমি আছি। অল্প যত্নেই হরিণছানাটি ধীরে ধীরে সুস্থ হতে শুরু করল। ধন্যবাদ নন্দ। তুই আমার নাম জানিস? এই বন তোমাকে অনেক দিন ধরে দেখছে। আজ রাতে পশ্চিম পাহাড়ের দিকে যেও না। কেন? সেখানে মানুষের লোভ জেগে উঠেছে। শুনেছ, কাল রাতে বন থেকে নীল আলো বের হচ্ছিল। যে গেছে সে আর কিছু বলতে চায় না। আলো কোথায়? পশ্চিম পাহাড়ে। আমি ধনের শেঠ। শুনেছি এই জঙ্গলে বিরল ধন লুকিয়ে আছে। যে আমাকে পথ দেখাবে তাকে 100 সোনার মোহর দেব। 100। লোভ আবার শুরু হলো। সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গে নন্দ এমন এক দৃশ্য দেখল যা সে জীবনে কখনো দেখেনি। ভয় পেও না নন্দ। আপনি কে? আমি এই বনের রক্ষক। তাহলে হরিণছানাটা? সে আমারই দূত। বনের প্রতিটি গাছ যেন বনরক্ষকের ডাকে সাড়া দিল। এই বন বেঁচে আছে মানুষের ভালোবাসায়। আর মানুষের লোভে? সেই লোভই বনকে ধ্বংস করে। আমি প্রাণ দিয়েও এই বনকে রক্ষা করব। ধনের শেঠ ধন নয়, পুরো বনটাই নিজন করে নিতে চায়। আগামীকাল ভোরেই সব বড় গাছ কেটে ফেলবে। নন্দ বাধা দিলে? তাকে সরিয়ে দাও। তাহলেই গুপ্তধন আমাদের। নন্দ সত্যিটা সবাইকে বোঝানোর চেষ্টা করল। জঙ্গল কেটে ফেললে শুধু গাছ নয়, আমাদের ভবিষ্যতও শেষ হবে। এত ভয় পাও কেন? ধন থাকলে গ্রামেরই তো লাভ। লোভ কখনো লাভ দেয় না। বনের ভাগ্য এখন নন্দের হাতে। এই বীজ সাধারণ বীজ নয়। আমি কি করব এটা দিয়ে? যদি তোমার মন নিঃস্বার্থ থাকে, একটি বীজ থেকেই জন্ম নেবে হাজার গাছ। আমি প্রতিজ্ঞা করছি, এই বন আর কখনো ধ্বংস হতে দেব না। সূর্য ওঠার আগেই লোভের দল জঙ্গলে ঢুকে পড়ল।
থামো, একটা গাছেও কুড়াল পড়বে না। সরে দাঁড়াও, আজ এই বন আমার হবে। বন কারোর সম্পত্তি নয়, এটা আমাদের সবার জীবন। নন্দন নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসল গাছটিকে। আগে আমাকে আঘাত করো, তারপর গাছ কাটবে। এটা করতে পারবো না। ভয় পেও না, কাটো। নিঃস্বার্থ হৃদয়ের শক্তিতে জেগে উঠল জাদু বীজ। এটা কি? প্রকৃতির শক্তি, যাকে টাকা দিয়ে কেনা যায় না। জঙ্গল কাউকে আঘাত করল না, শুধু লোভকে থামিয়ে দিল। আমাকে ছেড়ে দাও, আমি চলে যাব। যে বনকে ভালোবাসে, বন তাকে রক্ষা করে। নন্দু, আমরা ভুল করেছি। ভুল সবাই করে, সেটা শুধরে নেওয়াটাই বড় কথা। একটা গাছ মানে একটা ভবিষ্যৎ। আমরাও গাছ লাগাবো, আমরাও গাছ লাগাবো। আজ থেকে এই বন তোমাদের। আপনাকে ভুলবো না। আজ থেকে প্রতি বছর আমরা বৃক্ষ উৎসব করব। বহু বছর পরে সেই শুকনো বন আবার প্রাণ ফিরে পেল। দাদু, এই বন কি বাঁচিয়েছিল? আমি একা না, আমরা সবাই। যে মানুষ প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতিও একদিন তাকে নিজের সন্তানের মতো আগলে রাখে। মনে রেখো, গাছ শুধু ছায়া দেয় না, গাছ আমাদের শ্বাস দেয়, জীবন দেয়, ভবিষ্যৎ দেয়। আমরা গাছ লাগাবো, আমরা বনকে রক্ষা করব।